সাথী কখন আমার আপন কবর আমার ঘাটি ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী সাড়ে তিন হাত মাটির ঘর কারো আপন কারো পর কারো বা হবে ফুলের বাগান কারো বা হবে জাহান্নাম সাড়ে তিন হাত মাটির ঘর কারো আপন কারো পর কারো বা হবে ফুলের বাগান কারো বা হবে জাহান্নাম আমল নামাই সেদিন হবে আদার ঘরের বাটি ওই কবরে যেতে হবে লাগবে না কেউ সাথী ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী মন করনা কে আসিবে সোয়াল জবাব করিবে না পারিলে সোয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। মাশাআল্লাহ বড় সুন্দর আমার ভাইয়ে একটা নজর পেশ করছে। আল্লাহ